যে আজকে বাবুল দেববর্মা বাড়িতে আজকে তল্লাশি চালিয়েছে, কি কি পাওয়া গেছে? অ্যাকচুয়ালি বাবুল দেববর্মার বাড়িতে না, বাবুল দেববর্মার বাড়ির যে এখন পাশে একটা জঙ্গলের মধ্যে আমরা বাবুল দেববর্মার ইন্টারোগেশন মধ্যে তল্লাশি চালাই। তল্লাশি চালাই ওইখান থেকে একটা পিস্তল আমরা রিকভারি করি। ওনার বাড়ি থেকে কতটুক? ওনার বাড়ি থেকে 50 মিটার পশ্চিম সাইড। আর ওনার বাড়িতে কিছু মিলছে না, ওনার বাড়িতে তল্লাশি করে কোনো কিছু পাওয়া যায় না।